আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের ফোনে হঠাৎ করে সাউন্ড কমে যায়, সাউন্ডটা কমে একেবারে হালকা একটু সাউন্ড আসে, তাও এই মেইন স্পিকার আসে না, আসে হেড স্পিকারে, মানে যেখান থেকে ফোনে কথা বললে আমরা শুনি সেই স্পিকারের সাউন্ডটা আসে, কিন্তু মেইন স্পিকার আসে না। তারপর আবার ফোনটা অফ করে অন করলে সমস্যাটি সমাধান হয়ে যায়, তাও 1 ঘন্টার জন্য বা একদিনের জন্য সমস্যাটি সমাধান হয়, তারপর রিটার্ন প্রবলেমটি ফিরে আসে। তো যদি আপনি এরকম প্রবলেম ফেস করে থাকেন তাহলে অবশ্যই আজকে ভিডিওটি আপনার জন্য। আজকে ভিডিওটি দেখলে আশা করি 100% আপনি আপনার এই সাউন্ড প্রবলেমটি পার্মানেন্টলি ফিক্স করতে পারবেন। তো আপনি কীভাবেই করবেন চলেন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেই। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনাদের আমি সমস্যাটা একটু দেখাই। আমিও কিন্তু বর্তমানে এই সাউন্ড প্রবলেমটা ফেস করতেছি। তো আমি ইউটিউবের ভিতরে গিয়ে যে কোনো একটা ভিডিও প্লে করি। তো আমি একটা ভিডিও প্লে করলাম, দেখেন আমি ভিডিওটি প্লে করছি, বাট ফোনে সাউন্ড হইতেছে তাও একেবারে অল্প। আমি আপনাদের মাইক্রোফোন কাছে নিয়ে দেখাই, দেখেন এই হেড স্পিকারে সাউন্ডটা আসতেছে, বাট এই মেইন স্পিকারে সাউন্ডটা কিন্তু আসতেছে না। হেড স্পিকারে হালকা একটু সাউন্ড আসতেছে। তো এখন আমরা এই সমস্যাটি ফিক্স করব। তো এই সমস্যাটি ফিক্স করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। মূলত একটি অ্যাপসের মাধ্যমেই এই সমস্যাটি ফিক্স করতে হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ করবেন নেট বিডি লিখে, NET জাস্ট আপনি নেট বিডি লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে একটু ওয়েবসাইট শো করবে, দেন আপনি সাইটের ভিতরে প্রবেশ করবেন। তো আমি সাইটের ভিতরে জাস্ট প্রবেশ করি। দেন সাইটের ভিতরে প্রবেশ করার পর আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে ফোন সাউন্ড প্রবলেম সলিউশন। মানে সাইটে ঢোকার পর একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন লেখা আছে ফোন সাউন্ড প্রবলেম সলিউশন। আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দেই। দেন ক্লিক করে দেওয়ার পর আপনি রিটার্ন একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে আপনি ইনস্টল করুন বাটন দেখতে পারবেন। এই ইনস্টল করুন বাটনে ক্লিক করলেই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তারপর আপনি সরাসরি অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। তো আমার ফোনে অলরেডি অ্যাপসটি ইনস্টল করাই আছে, আমি সরাসরি অ্যাপসটির ভিতরে প্রবেশ করি। তো আমি সিম্পলি অ্যাপসটির ভিতরে জাস্ট প্রবেশ করলাম। অ্যাপসটি ভিতরে প্রবেশ করার পর আপনাকে কিছু সেটিংস করতে হবে। সেটিংস না করলে কিন্তু কাজ হবে না। জাস্ট অ্যাপসটি ইনস্টল করার পর আপনি অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন এবং প্রথমবার আপনাকে কিছু সেটিংস করতে হবে। তো সেটিংস করার জন্য আপনি জাস্ট এই প্লে আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনি শো দি সেটিংসে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে কিল অ্যাপসের পারমিশনটি অ্যালাউ করে দিবেন, অ্যাক্সেসিবিলিটি পারমিশনটি অ্যালাউ করে দিবেন। দেন আপনি জাস্ট এখান থেকে এটা অফ থাকবে, আপনি অন করে দিবেন। দেন অ্যালাউতে ক্লিক করবেন। অন করার পর আপনি ব্যাক বাটনে প্রেস করে অ্যাপসের হোম পেজে চলে আসবেন। তারপর আপনি রিটার্ন এই প্লে আইকনে ক্লিক করে দিবেন এবং শো দি সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে কিল অ্যাপসটি খুঁজবেন যে কিল অ্যাপসটি কোথায় আছে। এই যে দেখেন কিল অ্যাপসটা কিন্তু এখানে আছে। আপনি জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে এটা অন করে দিবেন। দেন আপনি ব্যাক বাটনে প্রেস করে অ্যাপসের হোম পেজে চলে আসবেন। অ্যাপসের হোম পেজে আসার পর দেন আপনি এই কাস্টম লিস্টে ক্লিক করে দিবেন। তারপর এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ইমো এবং মেসেঞ্জারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ইমো এবং মেসেঞ্জারটি সিলেক্ট করে দিব। এই যে দেখেন আমি ইমোটা সিলেক্ট করে দিলাম। তারপর আপনি এখান থেকে মেসেঞ্জারটা সিলেক্ট করে দিবেন। অবশ্যই আপনাকে ইমো এবং মেসেঞ্জার সিলেক্ট করতে হবে। যদি আপনার ফোনে ইমো না থাকে তাহলে সিলেক্ট করা লাগবে না। মানে সিলেক্ট করবেন কি, এখানে তো শোই করবে না। তো ইমো না থাকলে সমস্যা নাই। যদি মেসেঞ্জার থাকে তাহলে আপনি শুধু মেসেঞ্জার সিলেক্ট করে দিবেন। যদি ইমো না থাকে তাহলে অনলি মেসেঞ্জার সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমার ফোনে ইমো আছে তো আমি ইমো এবং মেসেঞ্জার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি ওকে বাটনে প্রেস করে দিবেন। ওকে বাটনে প্রেস করে দেওয়ার পর আপনার এই অ্যাপসের কাজ শেষ। এবার আপনি অ্যাপস থেকে বের হয়ে আসবেন। তারপর সরাসরি আপনি আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর আপনি জাস্ট আপনার ফোনের ডিসপ্লের উপর 2 সেকেন্ড চেপে ধরবেন। চেপে ধরলে এখানে উইডজেট নামে একটা অপশন শো করবে। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি সাইডে স্লাইড করবেন। স্লাইড করলে এখানে আপনি কিল অ্যাপসের শর্টকাটটি দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিল অ্যাপসের শর্টকাটটি কিন্তু আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি কিল অ্যাপস 1 এর উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই কিল অ্যাপসের শর্টকাটটি আপনার ফোনের হোম স্ক্রিনে চলে আসবে। এবার আমি প্রবলেমটি ফিক্স করার আগে আপনাদের আমি প্রবলেমটি আবার একটু দেখাবো। তো আমি জাস্ট ইউটিউবের ভিতরে প্রবেশ করলাম। দেন আমি এখান থেকে মিউজিকটি প্লে করি। তো দেখেন মিউজিকটি প্লে করলাম, বাট কোনো সাউন্ড আসতেছে না সেরকম, মানে হালকা একটু সাউন্ড আসতেছে। এই যে দেখেন হেড স্পিকারে হালকা একটু সাউন্ড আসতেছে, বাট মেইন স্পিকারে কোনো সাউন্ড আসতেছে না। তো এখন জাস্ট আমরা এই প্রবলেমটি ফিক্স করব। তো এই প্রবলেমটি ফিক্স করার জন্য আপনি সিম্পলি কষ্ট করে এই কিল অ্যাপসের শর্টকাটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম এবং 2 থেকে 3 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তো এবার আমি রিটার্ন ইউটিউবের ভিতরে প্রবেশ করি, দেখি প্রবলেমটি ফিক্স হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমি জাস্ট প্রবলেমটি কিন্তু ফিক্স করে ফেলছি। কিল অ্যাপসের উপর একটা ক্লিক করে দিয়েছি এবং প্রবলেমটি কিন্তু ফিক্স হয়ে গেছে এবং প্রপারলি সাউন্ডটা কিন্তু আসতেছে। এই যে দেখেন
মেইন স্পিকার কিন্তু সাউন্ডটা আসতেছে কোনো রকম প্রবলেম ছাড়াই আমাদের এই সমস্যাটা কিন্তু ফিক্স হয়ে গেছে। ওকে, তো যখনই আপনার ফোনে এই সাউন্ড প্রবলেমটা হবে তখন আপনাকে কষ্ট করে একবার এই ক্লিপসের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার ফোনের যে সাউন্ড প্রবলেমটা আছে সেটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তো আই হোপ বুঝতে পারছেন যে কীভাবে ফোনের এই সাউন্ড প্রবলেমটি ফিক্স করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন। লাইক দেওয়ার পর যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তাহলে অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।